শ্রদ্ধেয় সোমনাথ চট্টোপাধ্যায়ের প্রতি আমাদের সম্মান জানিয়ে ওনার ভালো লাগার দু একটি গান পরিবেশন করছি। বিভিন্ন অনুষ্ঠানে যখন সামনে সোমনাথদা থাকতেন, বৌদি থাকতেন, তখন আমাদের মধ্যে একটা অন্যরকম অনুরমণ কাজ করত। আজকে উনি না থেকেও কোথায় যেন আমাদের একটা অন্যরকম উদ্দীপনা মনের মধ্যে সঞ্চারিত করছেন। শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান।
Somibor, I regret to inform you that it was not possible for me to attend your function organized in the memory of late Somnath Chatterjee, former Speaker Lok Sabha, due to some unavoidable reasons. I had to return to Delhi immediately after Durga Puja at my home. However, I am sending the following message on late Somnath Chatterjee. I knew Somnath Chatterjee since his entry into Parliament in the year 1971, when he was elected to Lok Sabha for the first time. Subsequently, in all these years, till his retirement before the 2009 Lok Sabha election, I had frequent interactions with him. Sri Somnath Chatterjee was an outstanding parliamentarian and a very effective contributor in the proceedings of the House on various subjects which came for discussion, debate and decision in Lok Sabha. For quite some time, he served as the leader of the CPIM in Lok Sabha and exhibited exemplary responsible behavior befitting a leader on the floor of the House. During his last tenure, he was chosen unanimously as the Speaker of Lok Sabha in 2004. And incidentally, I was the leader in the House of Lok Sabha from 2004 to 2012 and had a very close interaction with him in the management and day-to-day business and proceedings of the House. Sri Somnath Chatterjee dealt with various knotty problems and tricky issues with debt. It was surprising to some extent that a man who played the role of an effective opposition voice as the leader of the major group of a major group in Parliament took a strict, impartial and objective view while sitting in the chair presiding over the session. Not only did he support probity of the, in public life, but proved that even from within the system, corruption in public life can be handled and effective steps can be taken to weed out corruption. During his tenure, more than a dozen members of Lok Sabha were alleged involved in some sort of corruption practices like taking money for putting questions in the House, etc. When this information was leaked out, he immediately set up an inquiry committee to look into these allegations, and on receipt of the inquiry committee report, he decided to take action against those who were found guilty. As per practice, a formal motion for the formation of the membership of the House in respect of those members was moved by me as leader of the House for the consideration, and the House unanimously agreed to terminate the membership of the guilty members with immediate effect. Long before this event, perhaps in the second Lok Sabha, an occasion arose when one member was removed from the House for his misconduct, and thereafter it was during Sri Somnath Chatterjee's tenure and at his initiatives that nearly a dozen members who were involved in the malpractice were removed from the House and their membership was terminated. Such was the strong belief and conviction of upholding probity in public life. From 1971 to 2009, except 1 year, he was member of Lok Sabha for 37 years. A great part of this period, from
1985 to 2009, he represented Borpur Lok Sabha constituency, within which my own village falls. That's why I always used to call him as my MP. I express my deep respect and pay homage to this outstanding parliamentarian of our time. I sincerely thank Shobhit Potidunda and his colleagues for organizing this program, which regards you sincerely, Sri Pranab Maharaj. And Rajnoiti Matadarshe Farak Thakle, Manushtike Degeshi Nishtaban Manushchile, Ebu Manushir Projoni, Tini Tarate Gokono Kuntabut Korin. তিনি প্রমাণ করে দিয়েছিলেন দলের থেকে দেশ বড়, অর্থাৎ দেশের বিপদে দলকে ফুলিয়ে গিয়ে দেশের বিপদে দাঁড়ানো যায়, যা একজন নাগরিক হিসেবে দায়িত্ব কর্তব্য, এবং আমৃত্যু সেই কর্তব্য তিনি পালন করে গেছিলেন। তার জন্য তার প্রতি আমার অগাধ শ্রদ্ধা এবং বিশ্বাস, এবং আমি বিশ্বাস করি যে তিনি রাজনীতি জীবন, সমাজ জীবনে একটি বহিরিয় ছিলেন। আমাদের অনুভবে সোমনাথ চ্যাটার্জি, এখানে আপনারা চট্টোপাধ্যায় দেখছেন, সোমনাথদা এখানে, সোমনাথদার বাতুল বন্ধু আছে, বোধহয় সোমনাথদার সঙ্গে সবচেয়ে বেশি জীবনের শুরু থেকে যার সম্পর্ক। মঞ্চে ওঠেননি, নিচে বসে আছেন, আপনাদের সামনে পরে আলোচনা করবেন। শ্রদ্ধ চিত্তদোষ মুখোপাধ্যায়, উনিও জানেন সোমনাথদা কখনো চট্টোপাধ্যায় লিখতেন না, চ্যাটার্জি বলতেন। আমাদের অনুভবে সোমনাথ চ্যাটার্জি, যে যেমন ভাবেই অনুভব করুক, কোনো সীমাবদ্ধতা এখানে নেই, অনেক বিস্তারের একটা জায়গা আছে। আমরা সেই মনোভাব থেকে এই সূত্রটা আমরা রাখার চেষ্টা করেছি। অনেকে আপনারা তো জানেন না, সরব ফুচকে খুব ভালোবাসছেন, ফুচকে খুব ভালোবাসছেন, ফুচকে খেতে রোজ আগে ফুচকে করে ফুচকে খেতে একদম দিক লিখতে গেছি। প্রগতি ময়দানে একটা বইমেলা হচ্ছে, উদ্বোধন করতে সরব এসছে সেই অনুষ্ঠান, তারপরে খাওয়া দাওয়ার বন্দোবস্ত ছিল স্ন্যাক্সের, সেদিকে ফুচকে দিয়েছে। তাহলে আমি বললাম ওকে, কি আপনার ফুচকে প্রীতি সম্বন্ধে এরা জানেন বোঝ হয়, বিকেলবেলা কবির সঙ্গে ফুচকে সাধারণ মানুষ ছিলেন এবং ফুচকে ভালোবাসতেন, সেটা হচ্ছে আমার কাছে বড় আবিষ্কার। শান্তিনিকেতনে উনি প্রায় আমি একটা ছোট বাড়ি ছিল আমার, এখন আছে পর্ণকুটি, তো ট্রেনে দেখা হতো উনি পুষ্করে নেমে যেতেন, পুষ্করের মানুষ ছিল বোঝা। তারপরে আমার অংশ তখন জার্মান জল সান্নিধান এলো, জার্মান ইঞ্জিনিয়ার এসে তখন পাপ মুশকিল ছিল। তা আমি ওকে বললাম একদিন, পরের দিন সকালবেলা আমার বাড়িতে জার্মান জল ঢুকে গেল, টেলিফোন পাই না, প্রথম বাড়ি করছি টেলিফোন নেই আর কানেকশন পাই না, সন্দেহকে বললাম পরের দিন আমার বাড়িতে টেলিফোন ঢুকে গেল। আচ্ছা আমার শুনছি ওর অন্য কোনো হৃদয় থেকে কিছু ছিল তা নেই, খালি প্রতিবেশী হিসেবে ও একবার মনে আছে ক্যান্ডিডেট তুই ফিরছি আমি ভালো বিয়ার টিয়ার পান করে উৎপাদে, ওর গাড়িটা বাড়ির সামনে দাঁড়ানো ছিল, তা আমি গাড়িতে ঢাকা লাগিয়ে দিচ্ছি, বেশি পান হয়ে গেছিল ওর সাথে, তখন ওর একটা জার্মান ছিল, তার নাম বলে দিচ্ছে মেনু বোধ নেপালি বোধ, সে আমাকে তার করে আমার বাড়িতে চলে এসে সঙ্গে আপনি ঢাকা মেরে কেন ভালো হয়ে ঢাকা মেরে ঢাকা লেগে গেছে, আমি ইচ্ছে করে পেয়েছি চলুন আপনার পান খেতে। তখন আমি গেছি সন্ধ্যা প্রথম ওদের বাড়িতে দুতলা তুমি দুতলা, তখন কী হয়েছে আমি দেখুন আপনার গাড়ি ধাক্কা লেগে দিয়েছি, আপনাকে দিচ্ছি একটু বেশি বিয়ার খেয়ে ফেলেছিলাম, তা আপনি এটা রিপেয়ার করে দিন, বিলটা আমাকে পাঠিয়ে দেবেন, আমি অনুষ্ঠানের যোগ্য গান বলি গাইবো গান। আমায় বলো না গাইতে আমায় বলো না গাইতে, বলো না
সোমনাথ চ্যাটার্জি আর সোমনাথ দা মানুষের মধ্যে একটা মানুষ এবং ইজ এ ম্যান অফ অনেস্টি, ম্যান অফ ইন্টিগ্রিটি, ম্যান অফ ট্যালেন্ট অ্যান্ড ম্যান অফ ওয়ার্ডস। যে মানুষটি বাংলার মাটিতে শুধু নয় সারা ভারতবর্ষের মাটিতে নিজের কর্মকাণ্ডের জন্য, নিজের চিন্তাধারার জন্য অমর হয়ে থাকবেন। রাজনীতি সকলেই করে, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে। সোমনাথবাবু প্রত্যক্ষভাবে রাজনীতি করতেন, কিন্তু রাজনীতিকে তিনি জীবনে অঙ্গীভূত একমাত্র বিষয় বলে কখনো ভাবেননি। রাজনীতির বাইরেও যে একটা বিরাট জগৎ আছে, সেই জগতেও যে অসংখ্য মানুষ বিচরণ করে তাদের কথাও যে ভাবতে হবে, কখনো কখনো রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের কথা চিন্তা করতে হবে, তাদের জন্য কিছু করতে হবে, এই বোধ সোমনাথ চট্টোপাধ্যায়ের মধ্যে ছিল। ব্যক্তি জীবনে বহুবার তার সংস্পর্শে আসার সুযোগ আমার হয়েছিল এবং প্রতিবারই দেখেছি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তিনি আমাদের গ্রহণ করতেন, দলগত বিভেদের জন্য কখনো দূরে সরিয়ে দেননি, বরং আন্তরিকতার সঙ্গে কাছে টেনে নিয়েছে এবং তার অভিমত তিনি ব্যক্ত করেছেন। দিল্লিতে দু তিনটে বাড়ি আছে, দোতলা বাড়ি, তাদের স্পিকারের বাড়ি যেটি সেটি দোতলা বাড়ি। আমার মনে আছে আমি একবার ওনার বাড়িতে গেছি, উনি বললেন তুমি ওপরে এসো, তো প্রথমে বললাম যে আপনার বাড়িটা দোতলা কেন, বললেন না আমার বাড়ি না, আরও এরকম দু তিনটে বাড়ি আছে। তাহলে আপনার এই বাড়িটা ভালো লাগবে, বলে ভালো না লাগলে কী হবে, এটা স্পিকারের জন্য সুনির্দিষ্ট কী করবো বলো, তবে আমি কিন্তু দোতলায় থাকি বলে মাটির পৃথিবীতে নামি না, এটা তুমি একবারও বিশ্বাস করো না। সত্যি তাই, মাটির পৃথিবীর সঙ্গে তার গভীর টান আছে। Thank you.
বক্তৃতা দেওয়ার জন্য আমি আহত ছিলাম। সেটি বলার পর
সোমনাথ দা শুরু করে নিয়ে বলে যে চন্দনবাবু আমার সঙ্গে একটু কথা বলা দরকার, কারণ আমি পার্লামেন্টে এত সরব সংলাপ শুনি, নীরব সংলাপ সম্পর্কে একটু তার কাছ থেকে শুনলে ভালো হতো, আমি তো একটু পার্লামেন্টে গিয়ে বলতে পারতাম নীরব সংলাপের প্রয়োজনীয়তার কথা। এই মজার সংলাপ দিয়ে তার সঙ্গে আমার আলাপ। তারপর তিনি তার প্রতিষ্ঠিত যে মঞ্চটিকে তিনি প্রতিষ্ঠা করেছেন শান্তিনিকেতন বা বোলপুরে, অসাধারণ সেই মঞ্চ, সেই মঞ্চ আমাদের থিয়েটারের বিশেষ কাজে আসছে না কেন, সেই অনুযোগ করায় তিনি কতগুলো প্রস্তাব আমাদের চেয়েছিলেন, কিন্তু সেগুলো ঘটনা নয়। ঘটনা হচ্ছে এই মানুষটি রবীন্দ্রসঙ্গীত শুধু নয়, সামগ্রিকভাবে সংস্কৃতি নিয়ে তিনি ভাবতেন, এবং এই ভাবনার মধ্যে তিনি মজা করে একটা কথা আমায় বলেছিলেন যে আমি যেখানে থাকি সেখানে এক বৃদ্ধ মানুষ তাকে বলেছেন যে আপনি রাজনীতির মানুষ, কিন্তু এখনকার রাজনীতিতে বলতো পলিটিক্স হয়। এই কথাটা খুব মজা করে বলেছিলেন, বলেছিলেন যে এই পলিটিক্সটা দূর করতে না পারলে কিন্তু রাজনীতিটা কিন্তু মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয় না। তা আমি বললাম যে আমাদের থিয়েটারের ক্ষেত্রে তো এটা খুব একটা খুব বড় উদাহরণ হয়ে থাকতে পারে। তিনি একটা অদ্ভুত দৃষ্টান্ত দিলেন যে দৃষ্টান্তটা আমাদের সারা জীবন মনে রাখা দরকার। কয়েক বছর আগে হাবিব তানভীর নাটকের মানুষ, বিশিষ্ট নাটকের মানুষ, তার একটি নাটক অভিনেতা অভিনয়ের জন্য মধ্যপ্রদেশের কোথাও আহত হয়েছিল। সেখানে একদল মানুষ আরএসএস সম্প্রদায়ভুক্ত, আরএসএস এর সমর্থক কিছু মানুষ হাবিব তানভীরের বিরুদ্ধে বিদ্রোহ করে, তারা বলেছিলেন যে যারা টিকিট হাউসফুল ছিল, যারা টিকিট কেটেছেন তাদেরকে আমরা হলে ঢুকতে দেব না, কারণ এই লোকটা ভয়ঙ্কর, একটা দেশদ্রোহী ইত্যাদি ইত্যাদি। হাবিব তানভীর সম্পর্কে, হাবিব তানভীর সেখানে গিয়েছিলেন উদ্যোক্তাদের আমন্ত্রণে, তিনি জানতে পারলেন মঞ্চে দাঁড়িয়ে যে এখানে কোনো দর্শককে ঢুকতে দেওয়া হচ্ছে না, হাবিব তানভীর বিরুদ্ধে অপমান করার জন্য করেছিলেন। তার উত্তরে হাবিব তানভীর বলেছিলেন শিল্পীদের এখানে ফাঁকা চেয়ারের সামনে আমরা অভিনয় করবো, অভিনয় না করে ফেলে গেলে থিয়েটারের অসম্মান হয়, এদেরকে সম্মান জানানো হয়। সেখানে হাবিব তানভীর গঙ্গা পণ্ডিত নাটকটি ফাঁকা মঞ্চে অভিনীত হয়েছিল। প্রায় 23-24 বছর আগে আমার সবচেয়ে আগে পরিচয় হয় ওনার সাথে, যবে উনি WBRC চেয়ারম্যান হন, এবং তারপর থেকে আমার সৌভাগ্য যে যে কোনো কারণে আমাদের একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়, এবং সে সময় আমরা অনেকবার বিজনেস প্রমোশনের জন্য অনেক স্টেটে গেছি, অনেক দেশে গেছি, এবং যেভাবে উনি একটা মানুষ হিসেবে প্রস্তুত হলেন আমার সামনে, সেটা আমার জন্য খুবই একটা কি বলবো একটা পাওনা। আমি ওনাকে বিভিন্ন সিচুয়েশনে দেখেছি, সবাই জানতেন যে উনি যদি কিছু ভালো ওনাকে লাগতো না তো উনি খুব শিগগিরই রেগে যেতেন, কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়ে যেতেন। একবার আমি ছিলাম ওনার বাড়িতে দিল্লিতে, যবে উনি স্পিকার ছিলেন এবং বিরোধী দলের তো এক নেতা এসেছিলেন, এবং পাশের ঘরে আমি ছিলাম, এবং উনি ওদেরকে বকছিলেন কারণ তার আগের দিন পার্লামেন্টে কিছু উৎপাত হয়, সে কারণে খুব জোরে আমি পাশের ঘরে শুনতে পারলাম, এবং কিন্তু ওইসব হলো, আমি জানি না ওরা কি বললেন ওনাকে, কিন্তু কিছুক্ষণ পরে আমি দেখছি যে জোর জোর হাসি হচ্ছে, তা আমি দেখলাম কি হলো, তো উনি সবাইকে চা খাওয়াচ্ছেন এবং খুব ভালো করে কথা বলছেন, তারপরে গাড়ি অবধি গিয়ে ওনাকে তুলে এলেন। আমি ফিরে এলাম, আমি বললাম স্যার আপনি তো কিছুক্ষণ আগে খুব জোরে বকছিলেন, তারপরে বলে দেখো আমার বিরোধিতা হচ্ছে ওদের মতের সাথে আমার বিরোধিতা হতে পারে, কিন্তু মানুষের সঙ্গে আমার কোনো বিরোধিতা নেই,
একটা হচ্ছে একই মানুষের মধ্যে সমাজের ক্ষেত্রে সব ধরনের মানুষের মধ্যে কাজ করা, এরকম মানুষ আমি খুব বেশি দেখি এবং সোমনাথ চ্যাটার্জির মতো মাপের মানুষের পক্ষে সেটা শেষ পর্যন্ত বজায় রাখা সম্ভব হয়েছে। আপনারা অনেকে জানবেন শেষের দিকে উনি তো বরাবরই ফুটবল প্রেমী মানুষ, ওগুলোর মধ্যে কথার মধ্যে আমি যাচ্ছি না। শেষের দিকেও উনি টেবিল টেনিস সংস্থা তার পরিচালনা তাতে অংশগ্রহণ করার পরামর্শ দেওয়া এগুলো করেছে। ফুটবলের সঙ্গে তো উত্তপ্ত ছিলেনই, ক্রিকেটের সঙ্গে তো ছিলেন, তার নিজের ক্ষেত্র ছিল, রাজনীতির জগৎটা বড় হয়ে গেছিল। একটা সময় প্রশ্ন এসেছিল যে উনি আইনজীবী হিসেবে কাজে বেশি সময় দেবেন না রাজনীতিবিদ হিসেবে দেবেন, শেষ পর্যন্ত উনি রাজনীতির ক্ষেত্রকে বেছে নিয়েছেন বেশি সময় দেওয়ার জন্য। এবং আমি আমাদের পত্রিকায় লিখেছি, এটা আমি পরিবার সূত্রে জেনেছি, যে একসময় রেণু মোদি বলেছেন যে তুমি একটা দুটো কাজ একসঙ্গে চালাতে পারবে না এবং তাতে দুটো কাজই ক্ষতিগ্রস্ত হবে, তুমি যা কন্ট্রিবিউট করতে পারো সেই অনুযায়ী হবে না। শেষ পর্যন্ত মানুষের মধ্যে কাজ করার ক্ষেত্র হিসেবে রাজনীতির ক্ষেত্রকে উনি বেশি প্রাধান্য দিয়ে গুরুত্ব দিয়ে সময় ব্যয় করে, এবং আপনারা জানেন তার বেশিরভাগটা আমি কোন শব্দ ব্যবহার করবো ভাবছিলাম, কারণ অনেকে জানেন না যে উনি শেষ দিন পর্যন্ত 40-45টা ট্রেড ইউনিয়নের সভাপতি এবং এটার প্রতি কেন্দ্র করে উনি অনেক কাজ দীর্ঘদিন যাবৎ করেছেন ট্রেড ইউনিয়নকে কেন্দ্র করে। কিন্তু তা সত্ত্বেও সাংসদ হিসেবে এবং পরবর্তী সময় স্পিকার হিসেবে উনি যা যা করে গেছেন সেগুলো তো চিরদিনই আলোচনায় আসবে। এবং সব কিছু মিলিয়ে যদি আমরা বলি, তাহলে সোমনাথ চ্যাটার্জি এমন একজন মানুষ তাকে সমাজ ভুলে যেতে পারবে না, শুধু সমাজ ভুলে যেতে পারবে না এটা বলা বিভিন্ন কথা ধরে আমি বলতে পারি, এখানে যারা আছেন তারা বলবেন, তার মধ্যে নিশ্চয়ই সেসব কথা আসবে। আমি আমার নিজের কাজের ক্ষেত্র ধরে যেটা বলতে স্বচ্ছন্দ বোধ করি সেটা রাজনীতির ক্ষেত্র, এবং সেক্ষেত্রে আমার মধ্যে সারা দুনিয়ার রাজনীতির জগতে মানুষের জন্য কাজের ক্ষেত্র হিসাবে রাজনীতির জগৎ, সোমনাথ নিজে লিখেছেন তার বইয়ে যে আমি এই ক্ষেত্রটা বেছে নিয়েছি, আমাকে হাত ধরে জ্যোতি বসু নিয়ে এসছেন এবং উনি আমাকে বলেছিলেন যে এই ক্ষেত্রে ধরে তুমি যদি এগো তাহলে মানুষের জন্য অনেক কাজ করতে পারবে, এবং সেক্ষেত্রে শেষ পর্যন্ত এসে গণতান্ত্রিক ব্যবস্থায় দাঁড়িয়ে সংসদীয় গণতন্ত্রের ব্যবস্থাকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে ব্যবহার করার কথা এবং সেটা নিয়ে তার নিজের সহকর্মীদের মধ্যেই তার চূড়ান্ত বিরোধের পরিবেশ তৈরি হয়ে গেল। এবং এটা আমি মনে করি যে সারা পৃথিবীতেই গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে এটা আমরা আপাতত দেখছি, আমাদের এখানে স্পিকার পদত্যাগ করবেন কি করবেন না, তার নিজের ঘনিষ্ঠ মানুষেরা কি চাইছেন, এরকম বিষয়ের মধ্যে আমরা দেখছি, বেশিরভাগ মানুষ দেখছেন হয়তো, কিন্তু সারা পৃথিবী জুড়ে তার এই ভূমিকা কিন্তু বিভিন্ন সময় রেফারেন্সে আসবেই। ভারতবর্ষের মতন দেশ, এত বড় দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, তার সংসদীয় গণতন্ত্রের লোকসভার অবস্থান, সেখানকার যিনি এক নম্বর মানুষ তার সঙ্গে একটা সংঘাত হচ্ছে নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে, এই ব্যবস্থায় কেমন ভাবে কাজ করা উচিত। এবং দেশ বড় না দল বড়, আইনসভা বড় লোকসভা বড় না দল বড় ইত্যাদি অনেকগুলো কথা এর মধ্যে থেকে কিন্তু পরপর চলে আসছে, এবং আমরা দেখেছি ওই সময়টা খুব ভালোভাবে আমি লক্ষ্য করার চেষ্টা করেছি ওনার ভূমিকা কি, ওনার ঘনিষ্ঠ জনেরা কি বলছেন, রাজনৈতিক বন্ধুরা কি বলছেন, এই এই কথাগুলো যা তখন যা ঘটনাগুলো ঘটছিল তাতে আমি দেখেছি উনি প্রায় আনুষ্ঠানিকভাবে আমাদের সঙ্গে একা দীর্ঘদিন ধরে যাদের সঙ্গে একসঙ্গে কাজ করে এসছেন, যেই সুবাদে উনি লোকসভায় এসছেন, যেই সুবাদে লোকসভায় থাকার সূত্রে পরবর্তী সময় সব দলের সমর্থনে স্পিকার, তিনি লড়ছেন যে না লোকসভার নিয়মকানুন ভেঙে আমি কোনো ভূমিকা নিতে পারব, এবং এই যে সিদ্ধান্তটা উনি নিয়েছেন এটা খুবই একটা বিশেষভাবে পর্যবেক্ষণ করার মতন ঘটনা,
যে উনি যেখানে থাকতে চান সেখানে থাকতে পারছেন না, উনি বুঝতে পারছেন যে আমার এই সিদ্ধান্ত নিলে আমি সেখানে থাকতে পারবো না। তারপরেও তিনি মনে করেছেন যে না, দেশের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করার প্রশ্নে আমার যে দায়িত্ব এখানে লোকসভার ভেতরে সমস্ত দল মিলে দিয়েছে সেই দায়িত্বকে আমি অবহেলা করতে পারি না, সেখান থেকে আমি উচ্চিত হতে পারি না। কাজে সেদিক থেকে আমাদের মনে হয়েছে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সোমনাথ চ্যাটার্জি এমন একজন মানুষ যিনি ডান হাতে ঘড়ি পড়তে পারেন, পায়ে হাওয়াই করতে পারেন। হাওয়াই পড়াটা দেখনদারির জন্য না, ধুতি পাঞ্জাবি হাওয়াই পরে প্রথম যখন আমি দেখছি ডান হাতে ঘড়ি, তখন আমি খুব বেশি লোককে ডান হাতে ঘড়ি দেখিনি, এটা আমি বলছি 77 সালের কথা। প্রথম যাদবপুরের ইলেকশনের সময় ঘনিষ্ঠ হয়ে তার সঙ্গে বিশেষ সুযোগ হয়েছে, তাতে তার যে সেই গেটা এর মধ্যে কিন্তু উনি ডান হাতে ঘড়িটা লোকের মধ্যে যাওয়ার জন্য ছাড়েননি বা লোকের মধ্যে যাওয়ার জন্য হাওয়াই চুটিটা করেননি। এটা এটার মধ্যে থেকে অনেক কিছু শেখা জানা বোঝার আছে। আমি এসেছি এই কারণে যে সোমনাথকে আমি জেনেছি, যে জীবনের কথা আজকে আলোচিত হলো তার আরম্ভের অনেক আগে থেকে। সোমনাথের পরিবার আমাদের পরিবার ভবানীপুরের পড়োশী, অতএব একাধিক প্রজন্মে আমাদের মধ্যে ঘনিষ্ঠতা ছিল। আমার পিতা আমার দীর্ঘ তার পিতামহর সঙ্গে স্বভাবতই তখন সোমনাথের বাল্যকাল, এবং আমরা একই স্কুলে পড়েছি। কি অনেক বিষয়ে আমার চেয়ে বড়, তবে বয়সে আমি তার চেয়ে কিছু সব বিষয়ে আমাদের ছাড়িয়ে তো গেছেই, তবু জেনেছি সেই সময় একটা প্রাণোচ্ছল মানুষ, মানুষকে কাছে টানবার ক্ষমতা সেই সময় থেকে ছিল। আমরা উভয় বৃত্তি স্কুলের ছাত্র ছিলাম, ও যখন স্কুল থেকে যে বছর 1945 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয় সেই সময় আমাদের বৃত্তি স্কুলের সেই সমুচ্চর ইতিহাসের মধ্যে মধ্যে সর্বশ্রেষ্ঠ সময়। ওরা চার বন্ধু এক প্রথম 10 জনের মধ্যে উত্তীর্ণ হয়েছে। আমার এক বছর পরে প্রেসিডেন্সি কলেজে আসে, তখনও তার রাজনৈতিক জীবনের কথা জানি না। বিশেষ করে তার পিতা তো সেই সময় হিন্দু মহাসভার অন্যতম নেতা, এবং আমার ছোটটা তো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ঘনিষ্ঠ, অনেক সময় আমরা পরস্পর দেখাশোনা হয়েছে, কথাবার্তা হয়েছে, তবে পিছন হালকা কথা আসি, তবে তখন কতগুলো পারিবারিক নিষেধও ছিল আমাদের মধ্যে, খোলাখুলি ঘুরে বেড়ানো, সন্ধ্যের পরে হিন্দু বাড়ির বাইরে যাওয়ার, এগুলো সব নিষেধাজ্ঞা ছিল। পরে দেখা হয়েছে, স্কুলে দেখা হয়েছে, পরে দেখা হয়েছে, পরস্পরের বাড়িতে আমরা গেছি। তার সঙ্গে দূরত্বটা ভৌগোলিক অর্থে নয়, মাইলের হিসেবে ওর ওদের পরিবার যখন পিতা পছন্দ চট্টোপাধ্যায় বাড়িতে গেলেন সেই সময় কিছু দূরত্ব করেছে, এবং আরো কিছু পরে যখন কিন্তু চলে গেল বিয়ে পাস করার অপহৃত পরে ফিরে এসে সে সে সময় বিখ্যাত আইনজীবী রবীন্দ্রচন্দ্রের কাছে জুনিয়র হয়েছিল, তখনই তার প্রতিভার আইন হিসেবে স্ফুরণ দেখেছি, এবং তার জন্য উজ্জ্বল একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে, তখনই সেটা আমরা বোধ করেছি। অনুভবে সোমনাথ চট্টোপাধ্যায়, সোমনাথ চ্যাটার্জি কিভাবে ওকে বর্ণনা করব বা কিভাবে আমার অনুভবে কথা বলব সেটা বলি। আমার বাড়িতে বাবার কাছে
সোমনাথ চ্যাটার্জির বাবা আসতেন, তার একটা অন্য যোগসূত্র ছিল। সেই সময়ের পটভূমিতে তারা যেভাবে রাজ্য রাজনীতি সমাজসেবার কাজে জড়িয়ে পড়েছিলেন তার সঙ্গে একটা সূত্র ছিল। বাঙালি যারা আমাদের অত্যন্ত প্রতিষ্ঠিত, যারা বলা যায় অতি মেধা সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন এবং নিকট বাঙালি, তারা দুটো শ্রেণী, একদল একটু বেটে আর একদল লম্বা। যেমন বিধান রায়, সিদ্ধার্থ রায় থেকে শুরু করে আরো অনেক খ্যাতনামা রবীন্দ্রনাথ, এরা সব লম্বা দিক। আবার বেটের দিকে জ্যোতিবাবু থেকে শুরু করে অনেকে, তারা সব বেটে। কিন্তু মেধা সে নিয়ে আমি কোনো আলোচনা করি, সোমনাথ চ্যাটার্জি ওই সেই লম্বা ব্যক্তিত্বের বাঙালি ছিল, নিপাট বাঙালি। বাঙালিরা যেমন কমিউনিস্ট হয়, উনিও কমিউনিস্ট ছিল। কমিউনিজমটা বা কমিউনিস্ট ব্যাপারটা যতটা কলকাতা এবং বাংলায় ছড়িয়েছিল, যেমন বম্বেতে একসময় সমস্ত বুদ্ধিজীবীদের মধ্যে অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট এবং আস্তে আস্তে কমিউনিজমের যে একটা ছোঁয়া পেল, তার মধ্যে অনেক রোমান্টিক একটা ব্যাপার ছিল। সেই রোমান্টিকতার জন্য দেশ জাতকে পাল্টে দেব, প্রগতির ভাবনায় মানুষ কমিউনিস্ট হয়েছে। আমরা যখন ছোট একটা দল গান্ধী কংগ্রেস এইসব করতেন, স্বাধীনতায় ঝাঁপিয়ে পড়েছিলেন, আর একদল এ আজাদি ছুটা হ্যায় অমুক হ্যায় তমুক হ্যায় বলে তারা খুব রোম্যান্টিক জীবন যাপন করতেন, আমি ওই দিকে আর যাব না। পরবর্তীকালে একদল এইটাকেই একটা জীবন, এটাকেই একটা নীতি, এটাকেই একটা ভাবাদর্শী উজ্জীবিত হয়ে প্রথম দিকে ক্ষমতার রাজনীতির কথা কেউ ভাবত না, সেটা ভাবারও উপায় ছিল না। তারপরে তো ভাগাভাগি হয়ে গেল, একদল একদলকে বিশ্বাস করত না। যাই হোক, আমি সেই ইতিহাসে যাচ্ছি না, কিন্তু স্নেহাংশুকান্ত আচার্য চৌধুরী কিংবা সোমনাথ চ্যাটার্জি বা জ্যোতি বসু, এরা কেউই পড়ে দাঁড়িয়েছিলেন না। এবং সোমনাথ চ্যাটার্জি জ্যোতিবাবুকে শ্রদ্ধা করতেন, ওইভাবেই উনি কমিউনিজমের প্রতি আকর্ষিত হন, দলে নাম লেখান এবং আমৃত্যু সেই বিশ্বাসে কাটিয়ে গেছেন, কিন্তু কমিউনিস্ট হননি। নিপাট বাঙালি, অত্যন্ত সংবেদনশীল, যে কোনো মানুষকে কিভাবে কাছে ডেকে নেওয়া, কোন রকমের তথাকথিত ভ্যানিটি ছিল না। আমি যতবার তার সংস্পর্শে এসেছি, নানাভাবে তাকে দেখেছি, খুব সহজ ভাবে আপন করে নেওয়া। আমি বয়সে অনেক ছোট, কিন্তু নানা কারণে নানা ধরনের যোগাযোগ তার সঙ্গে আমার হয়েছে, দেখেছি। যে বাঙালি চোখ দিয়ে জল ফেলতে পারে কথায় কথায়, যে বাঙালি মানুষের কাজে নিজেকে উৎসর্গ করতে পারে, যে বাঙালি অত্যন্ত দাপুটে একজন আইনজীবী, অত্যন্ত সফল,
যে বাঙালির কণ্ঠ সাধারণ বাঙালির থেকে অনেক জোরালো বলিষ্ঠ, যে বাঙালি ভারতবর্ষের যে সংসদ তার সর্বোচ্চ তার পরিচালক হয়েছিলেন অত্যন্ত গর্বের সঙ্গে, এবং আমরা জানি পার্লামেন্টেতেও এমন এমন কিছু উনি যুক্ত করেছিলেন কার্যসূচি যা পার্লামেন্টকে অনেক আধুনিক করেছে, মিউজিয়াম করেছেন ভেতরে, বিরাট লাইব্রেরি, এবং আজকে যে টিভির সম্প্রচার আমরা দেখতে পেন, এগুলো সবই কিন্তু ওর অবদান। বার লাইব্রেরিতে ওনার যিনি মাস্টারমশাই নয়, উনি যার কাছে আইনের ব্যবসা শুরু করেছিলেন, উনি বিদেশি মায়ার আমার কাছে অনুরোধ আসে, অনিন্দ্য মিত্র এবং আরেকজন ব্যারিস্টার তারা এসে বাড়িতে সেই মায়ারের ছবি দেখিয়ে বলেছিলেন এটা বার লাইব্রেরিতে থাকবে, এটা যদি আমি এঁকে দিতে পারি, তা আমি এঁকে দিয়েছিলাম এবং সোমনাথ চট্টোপাধ্যায়কে দিয়ে সেটা উন্মোচিত হয়। উনি উন্মোচন করার পর তারপর একটা বোধহয় চা চক্র ছিল, উনি এসে বললেন এরম একটা আমার ছবি হবে তো, আর মনে আছে সেই দিনটার কথা আরো অনেক কিছু। স্পিকার হয়েছেন আমাদের দীর্ঘ সময়ের যিনি স্পিকার পশ্চিমবঙ্গ বিধানসভার হালিম সাহেব আয়োজন করেছেন সম্বর্ধিত করার জন্য রবীন্দ্র সদনে, সেখানে জ্যোতিবাবু উপস্থিত, বুদ্ধদেব ভট্টাচার্য উপস্থিত, হালিম সাহেব মধ্যমণি আরো অনেকে, আমি জানি না আমাকে নিমন্ত্রিত করা হয়েছিল, কিন্তু আমি একটু কলকাতার বাইরে ছিলাম, পৌঁছেছি, পৌঁছে অন্তদন্ত হয়ে রবীন্দ্র সদনে গেছি। সেই রবীন্দ্র সদনে কিন্তু আমি সঙ্গে কিছু নিয়ে যাই, আমার খুব মন খারাপ যে ওর সম্বর্ধনা আমি ওকে কি উপহার দেবো, আমি তো কিছুই সঙ্গে নেই। তখন একটা দুষ্ট বুদ্ধি মাথায় এলো, হয়তো দুষ্ট বুদ্ধি নয়, আমি ওই মাটি ময়দান থেকে জোগাড় করলাম, জোগাড় করে চলে গেলাম রবীন্দ্র সদনে, সেখানে উইংসের পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে অনেকে লাইন দিয়ে রয়েছে, পর পর কারো হাতে ফুল, কারো হাতে সন্দেশ বা কিছু ইত্যাদি ইত্যাদি উপহার। আমি তারপরে আমার যখন সুযোগ হলো গিয়ে সোমনাথ বাবুর হাতে একটা বড় ঠোঙা দিলাম, এক ঠোঙা মুড়ি। বুদ্ধদেব বাবু জিজ্ঞেস করছেন সত্যি তুমি মুড়ি দিলেন? হ্যাঁ, উনি কি করব। তারপরে পরের দিন উনি আমায় টেলিফোন করে বলেছেন শোভা প্রসন্ন ওইটাই সবচেয়ে ভালো উপহার, ওটা আমি খেয়েছি। ভালো লাগলো যে সোমনাথ বাবু স্মরণে বিভিন্ন লোক গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমি সোমনাথ বাবুকে স্মরণ করি যে তিনি খুব বড় আইনজীবী ছিলেন, বড় সাংসদ ছিল এবং অধ্যক্ষ ছিল। আইনজীবীর ব্যাপারটা আমি একেবারেই জানি না, আমি তো সোমনাথবাবুর হাইকোর্টে কোনো সওয়াল কখনো শোনার সুযোগ পাইনি, আমি আইনের জগতে ঢুকবি, কিন্তু সাংসদ হিসেবে ওকে দেখার আমার সুযোগ হয়েছে। উনি আপনারা সবাই জানেন যে 71 থেকে 84, তারপর 85 থেকে 2009 পর্যন্ত একটানা সাংসদ ছিলেন, 10 বারের সাংসদ তাকে বলা। 71-এ যখন উনি এলেন এনসি চ্যাটার্জির ছেলে হিসেবে,
আমরা তো ছাত্র জীবনে রাজনীতি করতাম, তখন তো সোমনাথ বাবুর নাম শুনিনি, তখন উনি রাজনীতিতে ছিলেন। একাত্তরে ওর নাম জানল, তাছাড়া আমাদের যে নেতা ছিলেন প্রিয়রঞ্জন দাশগুপ্ত, তিনিও একাত্তরে সাংসদ হয়ে দিল্লিতে গেলেন এবং ওর কাছে সোমনাথ বাবুর কথা শুনেছি। আমার সুযোগ হলো, সৌভাগ্য হলো 77-এ লোকসভায় যাওয়া এবং দুজন সাংসদকে আমি দেখলাম বামপন্থীদের মধ্যে। তখন তো হীরেন মুখার্জি সেবা হেরে গেলেন, ইন্দ্রজিৎ গুপ্ত হেরে গেলেন, দুই মহান বাঙালি সাংসদ। কিন্তু আমি দুজনকে দেখলাম যাদের থেকে শেখা যায় সংসদীয় রাজনীতি, একজন জ্যোতির্ময় বসু আর একজন সোমনাথ চ্যাটার্জী। দুজনে দুরকম, জ্যোতির্ময় বসু ছিলেন যাকে বিলেতে বলে ফিলিবাস্টার, যে একদম তথ্য তুলে ঝগড়া করে সংসদকে তছনছ করে দিতে পারে, সবাইকে নাড়া দিয়ে দিতে পারে। আর সোমনাথ বাবু হচ্ছে ট্র্যাডিশনাল পার্লামেন্টেরিয়ান, যারা সাংবিধানিক প্রশ্ন তুলে সবাইকে আলোকিত করতে পারে। সেই সময় আপনারা জানেন 77 এমার্জেন্সি শেষ হয়েছে, জরুরি অবস্থা। জরুরি অবস্থায় অনেক সংবিধানে সংশোধন হয়েছে, তখন আবার সেগুলোকে বাতিল করা হচ্ছে। সেই সময় আমি সংবিধানের উপর সোমনাথ বাবু অনেক কটা বক্তৃতা খুব মন দিয়ে শুনেছিলাম এবং সেগুলো এখনো কিছুটা মনে আছে, তার কারণ তার থেকে অনেক শেখার ছিল। তারপর 80 পর আমি আর দীর্ঘদিন ভারতবর্ষের সংসদে ছিলাম না। আমার দুর্ভাগ্য হচ্ছে 2009 আমি আবার সংশোধন, সোমনাথ দা তখন সংসদে নেই। ওর বক্তৃতা শুনে সামনে থেকে যে শিখব সেই সুযোগটা ছিল না, কিন্তু আমি দেখেছি যে সোমনাথ দা ওই 3 সাংসদ হিসেবে আলাপে যখনই আমার সঙ্গে দেখা হয়েছে খুব স্নেহের সঙ্গে ব্যবহার করেছে। আমি ওর ঘনিষ্ঠতা কোনো দাবি করতে পারি না, কিন্তু আমাদের বিধানসভা, আমি ওই যে সময়টা সাংসদ ছিলাম না, প্রায় পুরো সময়টাই বিধানসভায় ছিলাম। আর বিশেষ করে উনি স্পিকার হওয়ার পর হাসিম আব্দুল হালিম প্রায় ওকে ডাকতেন বিভিন্ন অনুষ্ঠানে, তখন ওর সঙ্গে দেখা হয়েছে এবং ওর কাছ থেকে সস্নেহ ব্যবহার পেয়েছি। আজকে এসব আলোচনা আমি করতে চাই না, তার কারণ আমি আগেই বললাম যে ঘনিষ্ঠতা থাকলে একজন ব্যক্তির স্মৃতিচারণ করা যায়, তার সুযোগ আমার হয়নি। কিন্তু যেটা আমি মনে করি যে সোমনাথ বাবু দুটো মৌলিক প্রশ্ন তুলে দিয়ে গিয়েছেন ভারতবর্ষে বামপন্থী আন্দোলনের সামনে। যে প্রশ্নটা সৈফুদ্দিন আগে তুলেছিলেন, যে সাম্প্রদায়িক শক্তিকে লড়তে গেলে বামপন্থীদের কি ভূমিকা, কাদের সঙ্গে তাদের সমঝোতা করা উচিত, এই প্রশ্নটা সৈফুদ্দিন তুলেছিলেন। দলের সাথে মতভেদ হওয়ায় 96 সৈফুদ্দিন দল ছেড়ে দেন, এই নতুন দল তৈরি করেন। আর সোমনাথ বাবু সেটা তুললেন অধ্যক্ষ হিসেবে, যখন ভারত মার্কিন পারমাণবিক চুক্তি নিয়ে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বিশেষ করে তার নেতা প্রকাশ কারাট একটা অবস্থান নিলেন এবং তিনি সেই বিষয়ে সরকার ভেঙে দেবেন ঠিক করতেন, অন্তত চেষ্টা করবেন ভাবলেন, তখন সোমনাথ বাবু তার সঙ্গে একমত ছিলেন। তার ফলে যেটা ঘটলো, আর শেষ পর্যন্ত সোমনাথ বাবুকে তার প্রিয় দল থেকে সরে গেল যেতে হল। সোমনাথ দা মাঠে ময়দানে রাজনীতি করার লোক নয়। আমরা যেমন ছোটবেলা থেকে ছাত্র যুব এইসব রাস্তায় আন্দোলন করে উঠেছি, সোমনাথ দা তার নয়। এনসি চ্যাটার্জি ভারতবর্ষের সবচেয়ে বড় আইনজীবী ছেলে, নিজে খুব বড় আইনজীবী সমাজের, কিন্তু আইনজীবী হয়ে জ্যোতিবাবু যেরকম তলার থেকে রাজনীতি করে উঠে এসছেন সেই রকম সোমনাথ দা ছিলেন না। কিন্তু পার্লামেন্টে থেকে কমিউনিস্টদের ভাবমূর্তি উজ্জ্বল করায় যাদের ভূমিকা ছিল আছে স্বাধীনতার পর,
সোমনাথদা তাদের মধ্যে অগ্রগণ্য ছিলেন। এই দীর্ঘ সময় সোমনাথদার বক্তৃতা যারা শুনেছেন, যারা পড়েছেন, তারা জানেন যে কি অসাধারণ সংসদীয় অবদান তার ছিল। আরেকটা মৌলিক প্রশ্ন সোমনাথদা তুলে দিয়ে গিয়েছে, তারপর এখনো রেজলিউশন হয়নি, যে সংসদে অধ্যক্ষের কি ভূমিকা। ইংল্যান্ডে একটা ঐতিহ্য আছে যে কেউ অধ্যক্ষ হওয়ার পর তিনি তার দল থেকে পদত্যাগ করেন। আমাদের দেশে সেই ট্র্যাডিশনটা তৈরি হয়নি। আমরা বিধানসভায় এটা যখন ছিলাম অনেকবার বলেছিলাম যে হালিম সাহেব খুব আনন্দিত স্টেট কমিটি মেম্বার হয়েছে, আমরা বলেছিলাম যে আপনি অধ্যক্ষ আমার স্টেট কমিটির মেম্বার হয়ে আনন্দ করছেন। উনি বললেন আমি গর্বিত যে আমি স্টেট কমিটির মেম্বার হয়েছি। সোমনাথদা কিন্তু অধ্যক্ষ হওয়ার পর একদম যে নিউট্রাল পজিশন নেওয়া দরকার, নিরপেক্ষ অবস্থান নেওয়া দরকার, সেইটা নিয়েছিলেন এবং শেষ দিন পর্যন্ত সেটাই ছিলেন। তিনি সরকারের বিরুদ্ধে ভোট দেওয়ায় দলের নির্দেশকে অমান্য করেছে, এই জন্য তাকে দল থেকে বহিষ্কৃত করতে হয়েছে, অনেক মানসিক কষ্ট স্বীকার করতে হয়েছে। কিন্তু কোথাও একটা এই অভিজাত ব্যারিস্টারের মনে গভীর একটা কমিটমেন্ট ছিল, দায়বদ্ধতা ছিল সিপিএম দলের প্রতি। 2009 ওকে বহিষ্কার করে দেওয়ার পরও 2008 উনি শেষ 9 বছর আর 10 বছর অন্য কোনো পার্টি সারা দেশের মানুষের কাছে সোমনাথদার সবচেয়ে বড় পরিচয়। সোমনাথদা একজন সাংসদ, দীর্ঘদিনের সাংসদ, সংবিধান বিশেষজ্ঞ, গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য সংগ্রামী একটা মন এবং সেই বিবেচনাতে শ্রেষ্ঠ সাংসদ, বেস্ট পার্লামেন্টারিয়ান যেভাবে আমাদের দেশে হয় তা শুধু তা না, আমার ধারণা যদি কাউকে তালিকা করতে বলা হয় যারা খোঁজ রাখেন স্বাধীনতা পরবর্তী সব মিলিয়ে মোট শ্রেষ্ঠ সাংসদের নামের তালিকা করুন 10 জন, সবাই 1 নম্বর সোমনাথ চ্যাটার্জি নাও হতে পারেন, কিন্তু এটা বোধহয় কারোর পক্ষে সম্ভব না যে 1 থেকে 10 শ্রেষ্ঠ সাংসদ সোমনাথদাকে বাদ দিয়ে তালিকা করা, এটা কারোর পক্ষে সম্ভব না। সারা দেশের মানুষের কাছে সোমনাথদার সেই পরিচিতি, সেই মর্যাদা, এটা আমাদেরকে নিশ্চয়ই উৎসাহিত। সোমনাথদার বাংলার মানুষের কাছে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ পরিচয় ব্যারিস্টার, ব্যারিস্টার সোমনাথ চট্টোপাধ্যায়, এবং যার কাছে অপারিত তার একেবারে তলাকার মানুষ পর্যন্ত পারলে প্রায় সবাই। আমার আগে বক্তারা বলছিলেন অজস্র কলকারখানা, শ্রমিক, শ্রমিকের স্বার্থ তার মতন করে দায় গ্রহণ করা কোনো সম্ভব নেই। সোমনাথদা অত্যন্ত ব্যক্তি স্বার্থের বিবেচনা না করে রাজনীতি মানুষের স্বার্থ সেই বিবেচনা দিয়েই চলেছেন, এবং স্বাভাবিক কারণে তার স্বাভাবিক দল কমিউনিস্ট, বামপন্থী। সোমনাথদা কিসে নেই খেলার মাঠে? সোমনাথদা শুধু ক্রিকেট, শুধু ফুটবল, শুধু টেবিল টেনিস, সাধারণভাবেই খেলার মনে সোমনাথদা স্বাভাবিকভাবেই সাংস্কৃতিক চেতনা নিয়ে শুনলাম রবীন্দ্র স্মৃতিতে মগ্ন, উচ্ছ্বাস রবীন্দ্র স্মৃতিতে শুনলাম তার, এবং এগুলো সবই সম্ভব হয়েছে মানুষের প্রতি একটা গভীর মনোভাব থাকার কারণে, বেদনা থাকার কারণে, মানুষের প্রতি দায়বদ্ধ মনোভাব থাকার কারণে, যা তাকে জ্যোতি বসু এবং জ্যোতি বসু যারা সঙ্গী ছিলেন তারা তাকে এই মনোভাবেই তৈরি করতে সাহায্য করেছেন, যা তিনি শেষ দিন পর্যন্ত করেছেন। সোমনাথদা আমাদের রাজ্যের শিল্পায়নের ক্ষেত্রে অসম্ভব গুরুত্বপূর্ণ। 70-এর দশকের পশ্চিমবাংলা সব মিলিয়ে একটা ভয়ঙ্কর বিপর্যস্ত, আকালের সন্ধানে সিনেমা মৃণাল সেনের যাই যাই ভাব সর্বনাশ হয়ে গেল পশ্চিমবাংলার, সেইখান থেকে চলতে চলতে ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল,
যেমন জ্যোতিবাবু সহ তাদের ভূমিকা আছে, কোনো সন্দেহ নেই যে সোমনাথ তাকে বাদ দিয়ে ডিসক্রিশন উইজডম এই ইন্ডাস্ট্রির নতুন অ্যাপ্রোচ এবং তার মতন করে দায়বদ্ধ মনোভাব সোমনাথ তাকে বাদ দিয়ে ভাবা যায় না। সোমনাথ দার আমার বিবেচনায় সংক্ষিপ্ত সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতবর্ষের ক্ষেত্রে আমি গর্ববোধ করি যে আমি সোমনাথ দার অভিভাবক হতে উনি স্পিকার, আমি সংসদে কাজ করার সুযোগ পেয়েছি। কি দেখেছি, আমার আগের বক্তারা বিভিন্ন ধরনের কথা বলেছেন, অন্তত তিনটে চারটে নতুন জিনিস যা দুনিয়া মনে রাখবে, দেশ তো বটেই, ভারতবর্ষ মতন পার্লামেন্ট, তাদের মিউজিয়াম, একটা ধারাবাহিকতা, একটা ইতিহাস, একটা ঐতিহ্য, তাকে স্মরণ করা, তাকে বাদ দিয়ে ভবিষ্যৎ চলতে পারে না, এই মনোভাব, এই মন সেইখান থেকে মিউজিয়াম। লাইভ টেলিকাস্ট কোন দৃষ্টিভঙ্গি থেকে, এবং তারপর যদি লাইভ টেলিকাস্ট কোনো চ্যানেল করতে ঠিক মতো না চায় তারা টিআরপি দেখবে, অতএব পার্লামেন্টের নিজস্ব চ্যানেল। সোমনাথের এই ভাবনার মূল ভিত্তি হচ্ছে এই যে প্রত্যেকটি মানুষের, নাগরিকের অধিকার আছে তার নির্বাচিত সাংসদ তিনি কি করছেন এটা জানা। একবার ভোট দিয়ে দিলাম, হয়ে গেল পাঁচ বছর, তুমি তোমার খুশি মতন চলবে, এটা মানুষের অধিকার, গণতন্ত্রের এক্সটেনশন, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া তার অধিকার বোধ, এবং অবশ্যই নির্বাচিত প্রতিনিধি তাকেও বুঝিয়ে দেওয়া যে তুমি কি করছো, কিভাবে চলছো, কার হয়ে বলছো, কার হয়ে বলছো না, কেন বলছো, কেন বলছো না, মানুষ কিন্তু খেয়াল রাখতে পারে। সেই মনোভাব থেকে লোকসভার চ্যানেল আমি বলবো অবশ্যই যুগান্তকারী আমাদের ভারতবর্ষের মনোভাব। সোমনাথ দার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আমার আগে একজন পূর্বাশা করেছিলেন, সরকারের মর্যাদা তিনি রক্ষা করেছেন, জীবনের শেষ দিন পর্যন্ত রক্ষা করেছেন, তাতে তিনি কম্প্রোমাইজ করেননি ঠিক। আবার সঙ্গে সঙ্গে সরকারের মর্যাদা রক্ষা করতে গিয়ে পার্লামেন্ট ইজ অফ অপোজিশন, বিরোধীদের অধিকার, মানুষের কণ্ঠকে প্রতিফলিত করা, সোমনাথ দা স্পিকার, সবাই মিলে সম্মত হয়ে সোমনাথ দা স্পিকার, একজন মেম্বারশন, সোমনাথ আনতে যখন শুরু করলেন, অ্যালাউ করতে যখন শুরু করলেন, সরকারের তৎকালীন প্রতিনিধিরা প্রথমে একটু বিব্রত হচ্ছিলেন, বিরক্ত হচ্ছিলেন। সোমনাথ দা তাদের সঙ্গে কথা বললেন, বলে বললেন যে ইয়েস, সরকার সেই প্রতি তার মতন করে দায়বদ্ধতা আমার যেমন আছে তেমন থাকছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি যুক্তিসঙ্গত কোনো ডিবেট, যুক্তিসঙ্গত কোনো আলোচনা, যুক্তিসঙ্গত কোনো প্রসঙ্গ যদি সাংসদ কেউ তুলতে চায়, মানুষের মনোভাব, মানুষের কথা প্রতিফলন করাতে চায়, সেটা করতে দিতে আমি বাধ্য, সেটা করতে পারাটাই একটা সংসদের মর্যাদা, সব মিলিয়ে আমাদের সংসদের মর্যাদা সোমনাথ দার হাতে জোরালে তার মর্যাদা বৃদ্ধি হয়েছে সোমনাথ দার ক্ষেত্রে, তার বোধহয় কোনো তুলনা নেই। এবং অবশ্যই বিশেষ করে পশ্চিমবাংলাতে বা ভারতবর্ষে আমরা দেখি যে তর্ক বিতর্ক চলে, তার এথিক্স কমিটি গত 3 বছর ধরে বসেনি কেন, হাতে টাকা নিচ্ছেন, দেখার পরেও এথিক্স কমিটি তো আজ পর্যন্ত 3 বছরে বসলো না, মানুষের মধ্যে এরকমের প্রশ্ন তখন তারা খেয়াল করতে পারে যে স্পিকার ছিলেন সোমনাথ চ্যাটার্জি, 11 জন সাংসদ 12 দিন সময় নিয়েছিলেন তাদের সাংসদ পদ খারিজ করবার, এটা বোঝানো যে নৈতিকতা এবং মূল্যবোধ বাদ দিয়ে রাজনীতি হতে পারে না, সেই নেতৃত্ব দিয়েছেন সোমনাথ চ্যাটার্জি। সন্দেহ করতে পারে না। আমি আমার কথা শেষ করব, সময় স্বল্পতা, আমাদের সবাই খেয়াল রাখা উচিত, এটা ঠিক জীবনের শেষ দিন পর্যন্ত সোমনাথ দা আমি রাজনীতি দল করি সদস্য থাকলে আমরা সবাই খুশি হতাম, আমিও পথে আমরাও পথে, যে কোনো কারণে হোক সেটা হয়নি, কি কারণে এটা আমাদের অনেক গবেষণা দরকার নেই, সোমনাথ দা লিখে গেছে ছাপার অক্ষরে লিখিত বই, যেমন এটা সত্য তেমন এটাও সত্য, জীবনের শেষ দিন পর্যন্ত সোমনাথ চট্টোপাধ্যায় বামপন্থার প্রতি তার বিশ্বাস অটুট থেকেছে, এটাও সত্য, এ রাজ্যের বামপন্থী, গণতান্ত্রিক, ভদ্র মানুষ, বেচক মানুষ তারা জীবনের শেষ দিন পর্যন্ত সোমনাথ তাকে অভিভাবক হিসেবে মেনেছেন, মানতে পেরেছেন, 100 ভাগ ভাষা রাখতে পেরেছেন, কোনো দ্বিরুক্তি কখনো হয়নি, এই বাস্তবটা অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নেই। সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি, সোমনাথ দার জীবনের শেষ
পাবলিক প্রোগ্রাম হয়তো এইভাবেই দেখা ভালো। ওনার বাড়িতে সাংবাদিক সম্মেলন, চন্দনদা চলে গেছেন, বিকাশ দা এখানে উপস্থিত আছেন, ওরা ছিলেন, ওরা আবার ঠিক ছিল। কি মর্মবেদনা, শঙ্খ ঘোষের মতন মানুষ তাকে এইভাবে কটূক্তি করা যায়? যে কটূক্তি করে সে নেতা, শাসক দলের নেতা, তার মাথার উপরে হাত রাখা আছে আমাদেরই কোনো না কোনো বড় বিশিষ্ট রাজনীতিবিদের। সে খুশি মতন কথা বলতে পারে শঙ্খ ঘোষকে, না মানছি না, না মানবো না, ওটা বাংলাকে প্রতিবাদ করতে হবে, জীবনের শেষ দিন পর্যন্ত এই মর্মবেদনা নিয়ে সোমনাথ তার চলেছেন, এটা এথিক্স, মোরালিটি, কালচার, এটাকে সামনে নিয়ে আসে সেই মনোভাবে উনি যেহেতু চলেছেন, চলতে পেরেছেন, ওনাকে স্মরণ করার মধ্য দিয়ে যদি সত্যি সত্যি এই গণতন্ত্র এবং মূল্যবোধের রাজনীতির মনোভাবে আমরা সবাই চলতে পারি, সেটাই হবে ওনার প্রতি যথার্থ শ্রদ্ধাবোধ, যথার্থ সম্মাননা। রাজনীতি বা ইত্যাদির ব্যাপার নয়, মানে সমকালীন
খেলাধুলা, সমকালীন সিনেমা, মানে আমি বৌদির কাছে শুনেছি রাত্রিবেলায় যখন প্রচন্ড রাজনীতি নিয়ে ব্যস্ত রাত্রিবেলা মানে প্রচন্ড হিন্দি সিনেমা মার্কেটের বইগুলো দেখতেন, ওইগুলো মাইন্ড রিফ্রেশের জন্য আর কি বোধ হয়, এবং সমস্ত হিন্দি সিনেমার নায়ক নায়িকাদের নাম মুখস্থ, অসম্ভব খাদ্যপ্রেমী মানুষ ছিলেন। আমাকে এই চার পাঁচ মাস আগে নবনীতা দি নবনীতা দেবসেন একদিন বললেন চল দাদাকে দেখে আসি, দাদার কাছে নিয়ে গেছি দুজনের বাড়ি খুব কাছাকাছি হিন্দুস্তান রোড থেকে বসন্ত রায় রোড, দুজনের মধ্যে কি অসম্ভব সমসাময়িক সাহিত্য নিয়ে আলোচনা, সমসাময়িক চলচ্চিত্র নিয়ে আলোচনা। দাদা হসপিটালাইজ শেষবার হওয়ার আগে আমি একদিন বাড়িতে গেছি, আমার কাছে তখন সত্য আনন্দবাবু বিশ্বের থেকে লালবাজার বলে একটি বই বেরিয়েছে বইমেলায়, সেটি নিয়ে গেছি, রেখে যা পড়ব, আমার পড়া শেষ হলে তোকে দেবো, নতুন যা বই বেরোবে আগে দিতে হবে, এবং পড়তেন। আমি পুরনো কলকাতা নিয়ে কিছু কাজ করি এবং সেটা নিয়ে উনি আমাকে এত উৎসাহিত করেছেন, মানে এত উৎসাহিত করেছেন, আমি সত্যি কথা আমি দ্বিতীয়বার পিতৃহারা হলাম, কারণ আমাদের কাজের খুব রেফারেন্স দরকার হয়, রেফারেন্সের জোগাড় মানে রেফারেন্স জানার জন্য মানুষের সংখ্যা খুব কমে যাচ্ছে। আমি আপনারা সবাই জানেন দাদা রবীন্দ্রনাথের গান রবীন্দ্রনাথের কবিতা খুব ভালোবাসতেন, আমি রবীন্দ্রনাথের ছোট্ট একটি আট লাইনের কবিতা দিয়ে শেষ করছি, আমার মনে হয়েছে কারণ পারিবারিকভাবে দাদার স্নেহ দাদার যেভাবে পেয়েছি সেটা বলতে গেলে তো অনেকটা সময় পেরিয়ে যাবে, অনেকটা সময় পেরিয়ে যাবে, আমি শুধু এই কবিতাটি বলে শেষ করবো, কারণ আমার মনে হয়েছে রবীন্দ্রনাথ সারা জীবন যে জীবন যন্ত্রণা জীবনের সব কিছুর মধ্যে দিয়ে গেছেন, দাদারও কোথায় কোথাও একটা সেটা লুকায়িত ছিল। কবিতাটির নাম অঞ্জলি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়ন্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর অন্তরের সারা জীবনের অনির্বাণ বাণী জ্বালানে রাখিয়া গেল আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হে মোর অতিথি যত, তোমরা এসেছো এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে স্থাপন পরিসনে, কারো হাতে বিনা ছিল কেউ বা কম্পিত দীপ শিখা জেলেছিলে মোর ঘরে, দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার নিচু প্রাঙ্গণে, যখন গিয়েছে চলে দেবতার পদচিহ্ন রেখে গেছে মোর গৃহতলে, আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। নানান সূত্রে সোমনাথ দাস সঙ্গে আমার পরিচয়, যখনই কথা বলতাম সোমনাথ দাই বলতাম, গভীর শ্রদ্ধা অটল একটা ভালোবাসা তার প্রতি ছিল, কমিউনিস্ট মূল্যবোধে একেবারে পরিপূর্ণ ছিলেন সোমনাথ, কিন্তু যখনই কথা হয়েছে রাজনৈতিক মূল্যবোধটা রাজনীতিতে মূল্যবোধ উনি বারংবার এ কথা বলেছেন, আপনারাও জানেন বহু সময় বলেছে যে আমাদের ভারতের যে সংবিধান তার যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মূল্যবোধ তার শক্তি থেকে আমরা এখনো শক্তি নিতে পারছি না, এটা কারণ উদ্বেগের কারণ ছিল। আর এখানেও উল্লিখিত হয়েছে কচিত উল্লিখিত হয়েছে সেটা হলো রাজনীতিতে দুর্নীতি পরায়ণ আর্থিক দুর্নীতি ঘোর বিরোধিতা করেছে, আপনারা দেখেছেন কদিন আগে সুপ্রিম কোর্ট তার উদ্বেগ প্রকাশ করতে হয়েছে, এবং অদ্ভুত একটা যদি বাংলা করে বলি তার ভাষাটা অদ্ভুত আমাকে নাড়িয়ে দিয়েছে আপনাদের উদ্বেগে, যে রাজনীতিতে দুর্নীতি একটা সন্ত্রাস সৃষ্টি করেছে, রাজনীতিতে দুর্নীতি একটা সন্ত্রাস সৃষ্টি করেছে। আর সম্প্রতি তো বড় রকমের একটা রায় দিল আমার দেশের সর্বোচ্চ আদালত যে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক মূল্যবোধ যদি আক্রান্ত হয় ধর্মান্ধতার হাতে, কুসংস্কারের হাতে, কুপ্রথার হাতে,
অত্যাবশ্যক নয় এমন লোকাচারের কাছে, তাহলে বড় দুর্দিন ঘনিয়ে আসে। ভারতের সুপ্রিম কোর্ট, আমি এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বললাম ছোট্ট একটি স্মৃতিচারণ করার জন্য, এবং সেই স্মৃতিচারণ যারা বললেন স্বাভাবিকভাবেই, যেহেতু ব্যক্তিগতভাবে স্মৃতিটা তাদের আসেনি, কিন্তু রাজনৈতিক মূল্যবোধটার জন্য কতটা উনি উদ্বিগ্ন ছিলেন শুনতে এবং শোনাতে, তারই একটি উদাহরণ। আমি তখন আশুতোষ কলেজের অধ্যক্ষ, একটা টেলিফোনে, টেলিফোনটা তখন তো মোবাইল আসেনি, টেলিফোন টেল, আমি টেলিফোনটা ধরলাম, ধরে বললেন, বললাম, উনি বললেন, মানে ফোন যিনি করছেন তিনি আমাকে বললেন, আমি সোমনাথ চ্যাটার্জি বলছি, আপনি বলতে শিক্ষককে সম্মান জানাতেন, এই আমি অভিভূত হয়েছি শিক্ষককে ওনার সম্মান প্রদর্শনে, বিকাশকেও দেখেছি, দেখা হলেই যে শিক্ষককে সম্মান জানান, এটা এটা হয়তো আমাদেরও ত্রুটি, আমরা যোগ্যতা হারাচ্ছি, না হলে ওরা কিন্তু সম্মান জানাচ্ছেন, বিকাশভারতী যেমন জানান তেমনি সোমনাথটা হবে। আমি বললাম সোমনাথ আপনি বলুন, বললেন একটা কথা বলি, ফোর্ড ফাউন্ডেশন তার সহযোগিতায় সহায়তায় দুখানা প্যাম্পলেট আপনাকে লিখতে হবে, নাম হবে কলেজ ক্যাম্পাস ডাইভার্সিটি ইনিশিয়েটিভ। আমি ঠিক করেছি আপনি, আপনাকেই লিখতে হবে এবং আপনার কলেজের অধ্যাপকরা মিলিতভাবে এটাকে প্রকাশ করতে হবে, এবং নাম হবে মূল্যবোধ মূল্যবোধের সংকট। আমি শুধু আপনাদের স্মরণ করাবার জন্য বলছি কতখানি গভীরভাবে মূল্যবোধের রাজনীতিতে বিশ্বাস করতেন। আর দ্বিতীয় বললেন সংস্কার এবং কুসংস্কার, দুটো প্যাম্পলেট আপনি লিখবেন এবং কালকেই আমাকে জানাবেন যে আপনি সম্মত। আমি বুঝলাম ওনার আবেগ, জানতাম মূল্যবোধের রাজনীতিতে ওনার বিশ্বাস। আশুতোষ কলেজ একটা বিশাল গুণী মানুষের কলেজ। আমি সঙ্গে সঙ্গে সেই সময়, আমি একটান 18 বছর ছিলাম সেই সময়, আমি অধ্যাপকদের বিভিন্ন বিভাগের অধ্যাপকদের দিকে বললাম যে এই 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 প্রশ্ন, তারা বলে হ্যাঁ স্যার আপনি সম্মতি জানান, আপনি লিখবেন। আমি বললাম যে আমি ওদের বললাম যে আমি লিখবো, কথা দিচ্ছি, মূল্যবোধ মূল্যবোধের সংকট এক ফর্মা থেকে দেড় ফর্মা, আর সংস্কার এবং কুসংস্কার এক ফর্মা থেকে দেড় ফর্মা, আমি লিখবো। তারপরে আমরা সবাই মিলে কলেজের অধ্যাপকরা যারা এই ক্ষেত্রে আগ্রহী আমরা যোগ বিয়োগ করে দাঁড় করাবো, এবং লিখতে হবে বাংলায় অনুবাদ ইংরেজি অনুবাদ হিন্দি। মূল্যবোধের রাজনীতি, এটা তো মূল্যবোধ তো আকাশ থেকে পড়ে না, মূল্যবোধ চাপিয়ে দেওয়া যায় না, মূল্যবোধ সঞ্চারিত করতে হয়, এই জন্য একটা আন্দোলন করতে হয়। পরের দিন আমি জানালাম যে সোমনাথদা আমি কথা দিচ্ছি আমরা তা হাতে নিই, এবার ফোর্ড ফাউন্ডেশনের সঙ্গে যে যোগাযোগ সেটা, এবং আশুতোষ কলেজে সেই বই প্রকাশিত হলো, হাজার হাজার বিক্রি হলো, ছাত্রদের আমরা বাধ্য করলাম তোমরা কি কিনবে, এ বই কিনবে, দেড় ফর্মার মূল্যবোধ মূল্যবোধের সংকট বাংলা ইংরেজি হিন্দি সংস্কার কুসংস্কার। আজ আমি বোধ করছি শবরীমালা নিয়ে যে ঘটনাটা ঘটছে, ধর্মীয় মূল্যবোধ আছে, ধর্মীয় মূল্যবোধ যদি আক্রান্ত হয় ধর্মান্ধতার দ্বারা, কুসংস্কারের দ্বারা, কুপ্রথার দ্বারা, তাহলে দেশের সুপ্রিম কোর্ট যদি জাগে, এবং কেরল সরকার যখন জাগছে, সোমনাথ দেখে মনে পড়ছে, অনুভবে মনে পড়ছে। ঠিক একইভাবে মূল্যবোধ এখন তো সবচেয়ে বড় আমাদের সমস্যা দেখা দিয়েছে, মূল্যবোধের সংকট পরিবারেও দেখবেন, স্বামী স্ত্রীর মধ্যে, পিতা পুত্রের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, কর্মস্থানের, ঠিক তেমনি করে রাজনীতিতে মূল্যবোধের সংকট। জাপানে তো মিছিল করছে মায়েরা যে ফিরিয়ে দাও আমার সন্তানের মূল্যবোধের পাঠ,
এই অদ্ভুত নানান জায়গায়। যাই হোক, সোমনাথ দাদা আমার অনুভবে সোমনাথ দা হলেন মূল্যবোধের পিয়াসী, মূল্যবোধের পক্ষে একজন মানুষ, এবং যেখানে মূল্যবোধের প্রকাশ উচ্ছ্বাস দেখেছেন তিনি, তাকে অভিনন্দন জানাই। কবিতাটির নাম ভিন্ন পথ। ডাক্তার এসে বলল, তোমার রক্তের রং বদলে গেছে, তুমি চিকিৎসার বাইরে। লাল পোশাকের নার্স বলল, ততটা অসুস্থ নও যাতে সেবার যোগ্য হতে পারো। সার্জন আমার সামনে দাঁড়িয়ে এক প্রণ খুলে রেখে গেল। আমি দাঁড়িয়ে আছি এই চিহ্নিত বাড়িতে, আমার জন্য কোনো শয্যা নেই, বসার কোনো চেয়ারও নেই। দরজায় গিয়ে দাঁড়িয়ে দেখি আমার যাবার সব পথ বন্ধ। আমি একবার পিছনে তাকালাম, সবাই ঘর ছেড়ে গেছে। একবার সামনে তাকালাম, দলবদ্ধ কারো দৃষ্টি নেই আমার মুখের দিকে। আমি ভিন্ন মত পোষণ করেছিলাম, সেই মতে আমার বিশ্বাস গভীর। এখন তো আর মত বদলাতে পারবো না। নমস্কার। তুমি যে আছো আকাশ ভরে, নিষেধে আমি মেশে দেখছো মোরে, তুমি যে আছো আকাশ ভরে, আমি চোখে আলোকে মেলবো জানে, তোমার ওই চেয়ে দেখা সকল ভাবে, এ আকাশ দিন গুনেছে আমারে একটি কোন।